ভ্রমণ ছাড়া জীবন হচ্ছে স্বাধীন খাবারের মতো। আমার তো ঘুরতে খুবই ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো একটু ঘোরাঘুরি করতে ইচ্ছে করছিল, তোমার হাজব্যান্ডকে বললাম চলো একটু বাহিরে ঘুরে আসি। যেহেতু আমাদের পূর্বাচল অনেকদিন যাওয়া হয় না আমাদের জমিটা দেখতে, তো আমার হাজব্যান্ড বলল তাহলে চলো পূর্বাচলে যাই, ওখানে একটু ঘুরে আসি আর জমিটাও দেখে আসি। আর মা বললেন তাহলে তো ভালোই হয়, আমরা কিছু সবজিও নিয়ে আসতে পারবো আমাদের জমি থেকে। এই তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের জমি দেখতে। তো যে আন্টিটা দাঁড়িয়েছিল উনি হচ্ছে আমাদের এই জমিটা দেখাশোনা করে, উনি আর ওনার হাজব্যান্ড। এখানেই ওনারা সব কিছু চাষবাস করে সবজি। তো আমরা অনেকদিন পরে এসেছি, আমার ছেলেটা হওয়ার আগে এসেছিলাম, এর মধ্যে আর আসা হয়নি। আমার ছেলে ছোট ছিল সেজন্য ওকে নিয়ে আর আসেনি। তো এই প্রথম আমার ছেলে আসছে এখানে, মেয়েকে নিয়ে প্রায় এসেছি এর আগে। তো এই তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম ওনারা যেই জমিগুলো চাষ করেন, মানে যারা আমাদের জমিটা টেক কেয়ার করেন, ওনারা আরও অন্যান্য লোকেদেরও জমি টেক কেয়ার করেন। আর এখানে ওনারা কিন্তু সবজি চাষ করেন। এখানে কিন্তু সবজির খুবই বাম্পার ফলন হয়। তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত শাক ছিল, মানে যেগুলোকে আমরা কি বলি, এটাকে সেচি শাক বলি আমরা। আমি তো শাক তোলায় ব্যস্ত হয়ে গেলাম। তো মোটামুটি অনেকগুলো শাক তুলে নিলাম। সাথে ওনারা যে জমিতে শাক চাষ করেছিলেন, আরও পুঁই শাক দেখলাম, লাউ শাক। তো উনি বললেন যে তোমার যেগুলো ভালো লাগে তুমি ইচ্ছা মতো তুলে নাও। তো এত নরম ছিল পুঁইয়ের ডগাগুলো, বিশ্বাস করবে না, মানে ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছিল। মানে মোমের মতো গলে যায় একটা কথা আছে না, ঠিক ওরকম ছিল। আমি ডগা ধরে টান দিচ্ছিলাম আর একদম সফটলি কিন্তু একদম আমার হাতে চলে আসছিল শাকগুলো। আমাদের জমিতে ওই আন্টিগুলো অনেক দেখলাম সাজনা গাছ রোপণ করেছেন। তো আমি সেখান থেকে কিছু সাজনা ডালও ভেঙে নিলাম আমার শাশুড়ি মার জন্য। আর এই যেখানে লাউ গাছ কিন্তু অনেক শাক হয়েছে, এখনও লাউ ধরেনি ওনাদের গাছগুলো। এইগুলো ওনারাও চাষ করে, এটা অন্য কারো জমি। তো উনি বললেন তোমার যেগুলো ভালো লাগে মা তুমি শাক সব তুলে নাও। তো আমি এখান থেকে কিছু লাউ শাকও তুলে নিলাম। এত কচি ছিল, আর আমি ছিঁড়ছিলাম পাতাগুলো আর আমার নাকে স্মেল আসছিল লাউ শাকের। তো এত সবজি দেখে আমার পাগল পাগল লাগছিল, মনে হচ্ছিল আমি যেন সবজিতে গড়াগড়ি খাই। তো যাই হোক, আমি কিছু শাক তুলে নিলাম। আর এখানে একটা খেলার মাঠ আছে, তো এখানে দেখলাম প্রোগ্রাম হচ্ছিল, আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার ছেলে আবার এখানে ছাগল দেখে গট গট বলছিল, তো ওকে একটু দাঁড়িয়ে দেখালাম। আর দেখেন এই দিকে দেখেন এত কচু শাক, এগুলোকে কি কচু বলে আমি জানি না, অনেক বড় বড়, একদম মানুষের থেকেও লম্বা লম্বা কচুগুলো। আর এইদিকে হাঁটতে হাঁটতে দেখলাম গ্রামের মহিলাগুলো বসে কুশি কাটা দিয়ে কিছু একটা তৈরি করছিলেন, মেবি গা গা মাজনি বলে ওটাকে। তো ওনারা নাকি পার পিস হিসেবে 3 টাকা এবং 5 টাকা করে পায়। আমি তো অবাক হলাম যে এত কম টাকায় ওনারা এগুলো তৈরি করেন। তো এইদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম, এটা অন্য কারো জমি। তো এখানে দেখলাম যে অনেক লাউ ধরেছে। তো মা বললেন তাহলে এখান থেকে লাউ নিয়ে যাই, কারণ যেহেতু অনেক দাম সবজি ঢাকায়। তো এখান থেকে আমরা 3টা লাউ নিলাম, যদিও ওনারাও কম দাম রাখেনি একদমই, ঢাকার যে দাম সেই দামই রেখেছে। তবে কোচে ছিল আর সার ছাড়া ছিল, ওনারা শুধু অর্গানিক সার ইউজ করে, গোবর সার ইউজ করে। তো এই লোকেরই ছিল কিছু পেঁপে গাছ, সেখান থেকে আমাদের কিছু পেঁপে পেরে দিল, আমরা ওনাদের কাছ থেকে কিনে নিলাম। আর এখানে মাঠে খেলা হচ্ছিল, তো আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম। তো সামনে এখানে গাড়িতে আমার ছেলে আর আমার হাজব্যান্ড বসে আছে, ওদের গরম লাগছিল আর মশাও ছিল প্রচুর আসলে। আন্টিটা বললেন যে আমাদের বাসা থেকে ঘুরে যাও, তো সেই জন্য আমরা ওনাদের বাসার দিকে যাচ্ছিলাম। আগে আমাদের প্লটের অপোজিট দিকেই থাকতো, বাট এখন ওনাদের প্লেসটা চেঞ্জ করেছে। তো চলে আসলাম ওনাদের বাসার সামনে, এসে তো দেখলাম এখানেও এত সবজি গেছে ভরপুর, কি বলবো, ওনারা পুরাটা বাড়ি সবজি দিয়ে ভরা। তো এখানে আমাদের জন্য অনেকগুলো সবজি ওনারা তুলে রেখেছেন। তো এখানে ওনারা গরু পালেন, সবজি চাষ করেন। তো এই তো আমি আমার ছেলেকে আর মেয়েকে গরু দেখাচ্ছিলাম, দেখো গরু। তো এখানে একটু বসলাম আমরা। আর এই দেখেন কত সবজি, সব জায়গায় সবজি আর সবজি। এই তো সবুজের মাঝে আর প্রকৃতির মাঝে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা বাসার দিকে রওনা দিলাম। আসলে বাসায় না, পরবর্তীতে আমরা কোথায় যাচ্ছি এটা থাকবে নেক্সট ভিডিওতে, সেজন্য আমাদের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।